যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার শহরতলিতে চলন্ত ট্রেনে এক নারীকে প্রকাশ্যে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ফিস্টন এনগয়কে গ্রেফতার করা হয়েছে। গেল শুক্রবার ৩৫ বছর বয়সী ওই নারী চলন্ত ট্রেনে ধর্ষণের শিকার হন। এ সময় ট্রেনে উপস্থিত অন্য যাত্রীরা তাতে বাধা না দিয়ে চুপচাপ বসে ধর্ষণের ঘটনা দেখছিলেন। সংবাদ মাধ্যম এনবিসি নিউজের প্রতিবেদনে পুলিশের বরাতে বলা হয়েছে, ওই ট্রেনে ৯১১ জন যাত্রী ছিলেন। দক্ষিণ পূর্ব পেনসিলভেনিয়ার পরিবহন কর্তৃপক্ষ সেপ্টার একজন কর্মী, যিনি ওই ট্রেন অতিক্রমের সময় আশপাশে ছিলেন, তিনি পুলিশকে ফোন করে জানান ট্রেনে থাকা এক নারীর সঙ্গে খারাপ কিছু ঘটেছে। পরবর্তী স্টপেজে পুলিশ ট্রেনে ওই নারীকে খুঁজে পায় এবং ধর্ষক ফিস্টন এনগয়কে গ্রেফতার করে। উদ্ধার করে পরে ওই নারীকে হাসপাতালে পাঠানো হয়। এক পুলিশ কর্মকর্তা বলেন, যাত্রীদের কেউই বাধা দিলেন না, কেউ ঘটনার প্রতিবাদ করলেন না, তাদের কিছু করা উচিত ছিল। Spoke to her this afternoon. Unbelievably strong woman. She really is. I mean, she came forward. She provided a lot of information, and she's on the mend.